মোচা দিয়ে মাংস করার জন্য যা যা উপকরণগুলো লাগছে সেটা হলো মোচাটাকে কেটে নুন হলুদ দিয়ে জলের মধ্যে রাখা আছে, মাংসটা ছোট ছোট করে কাটা, মুসুর ডাল পরিমাণ মতো, দুটো আলু কাটা আছে, একটু পেঁয়াজ কাটা আছে, একটু আদা বাটা, একটু রসুন বাটা, পরিমাণ মতো লঙ্কা হলুদ, তার সাথে থাকবে একটু ঘি, লবণ, গরম মশলা, চিনি, তেল হালকা। প্রথমে কড়ার মধ্যে জল দেওয়া আছে, জলটা গরম হচ্ছে, গরম জলের মধ্যে মোচাটাকে চেপে জলের মধ্যে ছাড়লাম, একটু হালকা ভাপিয়ে নেওয়া হবে। হালকা ভাপানো হচ্ছে, হালকা গরম জলটা একটু টক উঠলে নামিয়ে নেব। মোচাটা হতে থাকুক। মোচাটি সিদ্ধ হয়ে গেছে, এবারে জলটা ছেড়ে এটাকে নামিয়ে নিলাম। মোচাটা সিদ্ধ করে রাখা হয়েছে, এবার কড়াটা গরম করে তেল দিলাম, তেলটা দিয়েছি, আলুটাকে একটু ভেজে নিতে হবে। তেলটা গরম হওয়ার পরে একটু নুন দিলাম আলুটা ভাজার জন্য। হয়ে গেছে, তেল আমাদের এবারে আলুটা ভাজা হয়ে গেছে লাল লাল করে, এটা আবার তুলে রাখবো। আলুটা তুলে নিলাম, আলু ভাজার তেলের মধ্যে পেঁয়াজ, লাল লাল করে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবার মাংস কুচোগুলো ঢেলে দেব। পরিমাণ মতো মাংসটা একটু ভাজা হয়ে গেলে পরিমাণ মতো মশলা দেওয়া হবে। মাংসটা হালকা ভাজা হলে এর মধ্যে এক এক করে মশলাগুলো দিতে হবে। মাংসটা হালকা ভাজা হয়েছে, এর মধ্যে আদা বাটা, রসুন বাটা,
আদা রসুন বাটা দেওয়া হলো, একটু কষানো হলো, তার মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দেওয়া হলো, একটু জল, মশলাটা মশলাটা কষানো হলে ওর মধ্যে সিদ্ধ করা মশলাগুলো দিয়ে নিলাম। শোনার পরে মোচাটার মধ্যে মসুর ডাল কটা ধুয়ে রাখা ডালগুলো মধ্যে দিলাম। ডাল মোচাটা কষাবার পরে আলুটার মধ্যে ভেজে রাখা আলুগুলো দিলাম, একটু হালকা কষালাম। অল্প একটু জল দিলাম। মাংস আলু একসাথে কষানো, ভালো করে কষানো হলে, কষালে ভালো করে মশলাটা কষালে কিন্তু তবে টেস্টি হবে। হ্যাঁ, ভালো করে কষানোর পরে পরিমাণ মতো সিদ্ধ হওয়ার মতো পরিমাণে জল দেওয়া হবে। পরিমাণ মতো জল দিলাম। জলটা পরিমাণ মতো কীরকম দিতে হবে, মানে এটা শুকনো শুকনো হবে, ডালটা আর আলুটা সিদ্ধ হওয়ার মতো জলটা দিতে হবে পরিমাণ মতো, যাতে এটা সিদ্ধ হয়। ঢাকাটা দিয়ে দিলাম, এটা একটু সিদ্ধ হতে থাকলো। মোচা মাংসটা দেখি সিদ্ধ হয়ে গেছে, ঢাকাটা খুললাম। ডাল সব সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে হালকা একটু ঘি দেব, হালকা একটু ঘি দেওয়া হলে যারা মিষ্টি খাবে ভালো মিষ্টি খেতে দেবে, যারা না খেতে চায় লাগবে একটু মিষ্টি দেওয়া যাবে। একটু হালকা ঢাকা দিই। একটু গরম মশলা দিয়ে দিলাম, ঘি দিয়ে ঢাকা দিয়েছি, দিয়ে গরম মশলা দিয়ে রান্নাটা হয়ে গেছে। মোচার এইটা ভাতের সাথে খেতে ভালো, খুবই ভালো, কিন্তু রুটির সাথে হলে আরও ভালো থাকে।
টেস্টি এবং খুব সুস্বাদু মোচা দিয়ে মাংস রান্না কমপ্লিট।